হ্যালো ফ্রেন্ডস, ভিডিও শুরু করা যাক। Fly away on my side, you should know that something's gonna happen. Tis the summer. Do you wanna ride, baby? Look me in my eyes, please. Just don't be afraid, we can fly away. So let's just fall in love. You don't have to rush. Somebody you can trust. Fall in love. You don't have to rush. Somebody you can trust. Somebody you can trust. Somebody you can trust. Somebody you can trust. তোমার পালা কুত্তা না কালা কুত্তা বলো? গালা। এই যে তার পালা কুত্তা, ঠিক আছে? এই যে তার পালা কুত্তা, এই যে তার নড়াচ্ছে, ঠিক আছে? কি ভাই, কি ভাই, কি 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 কে চাইয়ে? ওর কাছে যা, ওর কাছে যা। এটা পালা কুত্তা না কালা কুত্তা? তাই ছাড়তেছে না, সে আমার পাশে ছাড়তেছে না, সেখানেই থাকবে। ওমা দেখছো? থাক আর লাগবে না, থাক। ওইছে, বুঝছি, থাক। আমরা আছি গাজীপুরের ভিতরে, আসলে জানি না এটা কি রোড। ঘুরতেছি, পরিবেশে সব থেকে মনোরম সুন্দর। এটা প্রথম সৌন্দর্য হলো গাছপালা প্রচুর, তার মাঝখানে সুন্দরটা রোড। তবে রোডে প্রচুর পরিমাণে অটোর যাতায়াতটা বেশি। আমার মনে হচ্ছে ডান পাশে কোনো রেল লাইনের কোনো লাইন আছে। তবে একটা মজার বিষয় হলো, আমরা মাঝে মধ্যে অচেনা জায়গায় যাওয়া মনে হয় যেন এই রোডটা আমি কখনো দেখছি বা এই রোডে কখনো আসছি, এরকম মনে হয়। হয়তো এরকম অন্য কোনো রোডে গেছিলাম, বাট মনে হচ্ছে না এই রোডে কোনো একবার আসছি, খুব পরিচিতটা রোড। কিন্তু আসলে না, এই রোড আমি এইবারই প্রথম, মানে ঘুরতে চলে আসা একটা বিষয় এমন না। ভাইরা এক ঝাঁক ভাই, একটা বিষয় হলো আমাদের নিজস্ব কোনো গন্তব্য এখন নাই। আমরা চলে আসছিলাম আমরা ঘুরা যাই, অনেক দিক চলে আসছি। আচ্ছা, সামনের দিকে বাইরানো যায় না? হ্যাঁ, যাদবপুর তো ভিতরে বাইরানো যাবো না? আচ্ছা, তাহলে আমরা ঘুরাই নিচ্ছি। অনেকটা পথ আসছিলাম ঘুরতে। আসার প্রধান কারণ ছিল হলো যে রাস্তাটা যেটা ভাবছিলাম সেটাই, বাম পাশে রেল লাইন, তখন অনুমান করছিলাম সেটাই হলো। রাস্তায়
কোনো ভিড় দেয়, তার একমাত্র কারণ হলো একটু পরপর স্কুল, বাড়ি বা বাজার, এই জন্য। কারণ বাম পাশে আপনার হলো রেল স্টেশন, মানে রেল স্টেশন রেল লাইন, একটু সেফলিভাবে চালাতে হয়, এই জন্য স্পিড ব্রেকারগুলো বারবার দেওয়া হয়। বা এক গাড়িতে 3 জন। তবে হঠাৎ কোনো জায়গায় হারায়া যাওয়াটা আসলে অন্যরকম একটা আর কি মনের ভাব প্রকাশ করা যায়। অচেনা রাস্তাটা বেশি সুন্দর লাগে দেখছি। ওখান থেকে আপনার ভিউটা দেখাই, ভিউটা নেই। কোথায় যাবো? ওই রোড আছে। আমরা একটু বামে দাঁড়াই তাহলে। হ্যাঁ, এদিকেও যাওয়া যাবে, এটাও যাওয়া যাবে, এদিকেও। ওই এই যে ওরা চলে গেছে। আমার বুকের দিকে দাও। Fly away on my side, you should know that something's gonna happen. Tis the summer. Do you wanna ride, baby? Look me in my eyes, please. Just don't be afraid, we can fly away. So let's just fall in love. You don't have to rush. You're somebody you can trust. Fall in love. You don't have to rush. You're somebody you can trust. Somebody you can trust. Somebody you can trust. Somebody you can trust. Something's gonna happen. Tis the summer. Do you wanna ride, baby? Look me in my eyes, please. Just don't be afraid, we can fly away. So baby, just fall in love. You don't have to rush to somebody. কারখানার পাশ থেকে আসতে হয়, এটুকু আমি জানি, আমি ওইখান থেকে আসছি। সামনে খাই গেল, সে অবশ্যই ব্লক করার জন্যই আসছে। চাইলে এখানে একটু থামাইতে পারো। রাখবি? আচ্ছা, আমরা একটু রাখি, একটু ফটোশুট করি আমরা একটু। আমাদের সাথে নতুন করে অ্যাড হলো নাহিদ মাত্র আমাদের সাথে অ্যাড হয়ে গেল। তার এক ফোন দেয়, সে রিক্সা করে দৌড়ে ছুটে চলে আসছে আমাদের মাঝখানে। মানে এখনো যাইতেছি না, আড্ডা এখানে দিচ্ছি, কারণ জায়গাটা খুব সুন্দর। আর সব থেকে বড় কথা হলো যে ঢাকার বাইরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেগুলো আমাদের না যাওয়ার কারণে মানুষ দেখতে পারি না। বা ঢাকাতে থাকা মানে হলো সবাই ব্যস্ততার মাঝে কাটানো সবসময়, যে কারণে আমরা কখন আর বের হই না। কিন্তু সপ্তাহে একটা ছুটি থাকে, সেই ছুটিটা আমরা আসলে ইচ্ছা করলে আমরা ঢাকার বাইরে একটু যে
ঘুরে আসতে পারি। কিছু কিছু জায়গা যেগুলো আমরা কখনো যাই নাই, আপনার জানতে হবে না কোন জায়গায় কই যাবেন, বাট শুধু একটু লোকেশন গুগলে যান, ম্যাপে যান, যাওয়ার পর এখানে যাবেন, এমনি আপনার রোড আপনি পেয়ে যাবেন, কোথা থেকে বেরোবেন, কোথাও যাবেন। আর এরা থাকলে, এমন থাকলে কোনো কথাই নেই, ঠিক আছে। এ কিন্তু ডুয়েটের খুব একটা কিউট একটা চকলেট বয় না, তোমরা এইভাবে তাকে বলতে পারো না, ঠিক আছে। সেটা যদি বলি আর হর্স পাওয়ার আছে এর ভিতরে অনেক, ঠিক আছে। একটু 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 কিছুই না এটা। এটা একটা নতুন রোড। আবার নতুন রোডে অবতরণ হইলাম। বাহ, সবজি আলোটা ওটা চোখে পড়ছে। আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, হেলমেট ছাড়া রাইড করবেন না। তবে মাঝে মাঝে আমিও করে বসি, হয়তো বা হুটহাট কোনো প্ল্যান হচ্ছে যে দূরে কোথাও যাচ্ছি না, বাসা থেকে বেরোলাম, এটা সামান্য একটা চা খেতে গেলাম বা এলাকার ভিতরে ঘুরতেছি, তখন মাঝে হেলমেট ইউজ করলাম, বাট এটা আমার ভুল। কিন্তু আমি আগে তো একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। দয়া করে আপনারা হেলমেট ছাড়া রাইড করবেন না কখনো, কারণ সবার আগে আমাদের জীবন, তারপর বাকিটুকু। নিজের সেফটি নিজের কাছে। কোন দিকে যাবো বলিস? সোজা স্ট্রেট। অটোওয়ালা এমনভাবে চাপ চাপ দিচ্ছে, এরা তো সামনে আসতেছে না, কেউ যাইতেছে, এরকম কোনো ফলো করার সময় নেই। বামে যাবো না।